আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মনিজ ব্লগ ইউকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটি রেস্টুরেন্ট শেয়ার করব। রেস্টুরেন্টটার নাম হচ্ছে মুম্বাই সেন্ট্রাল রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে লন্ডনের ওয়ারপিংটনে পড়েছে। তো রেস্টুরেন্টটা মানে এত বেশি সুন্দর, কি আর বলবো। আর রেস্টুরেন্টের বাইরে এরকম একটা ট্রেনের যে বগি থাকে, এরকম একটা ট্রেনের বগি আছে। তো এখানে 10 জন থেকে 12 জনের মতো যদি কেউ বুকিং দিয়ে আসে, তখন ওরা ট্রেনের খাবার দাবার সব কিছু পরিবেশন করে আর কি। তো এটা সামারে খুলবে, এখন বন্ধ ছিল, যার কারণে আমরা আর ওই ট্রেনে বসে খেতে পারিনি। তো সামারে যখন যাব তখন ইনশাআল্লাহ আবার ওইখানে বসে খাবার প্ল্যানও করে রেখে এসেছি। তো মুম্বাই সেন্ট্রাল রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের পরিচিত একজনেরই, ইন্ডিয়ান ওনার। আর রেস্টুরেন্টের পরিবেশটা এত বেশি ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে বাঙালি ভাইরা যারা শেফ বা কিচেন পটার আছেন, তারা মানে এত আন্তরিকতার সহিত আমাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখিয়েছেন, প্লাস খাবার দাবার আমাদেরকে চুজ করতে অনেক হেল্প করেছেন। তো যাওয়ার পরে প্রথমে আমরা ট্রেনটা দেখলাম ঘুরে ঘুরে সব কিছু। তো ওনার আমাদেরকে ট্রেনের ভিতরে নিয়ে সব কিছুই দেখিয়েছেন, আর বলেছেন সামারে একদিন যাওয়ার জন্য উনি আমাদের জন্য একটা পার্টির আয়োজন করে দেবেন। তো খুবই ভালো লেগেছে এটা শুনে। আর ওনার সিস্টেমটাও আমাদের সাথে অনেক সুন্দর করে শেয়ার করেছেন, যে কিভাবে উনি মানে এই ট্রেনের ভিতরে খাবার দাবারের পরিবেশনটা করেন। তো এই ট্রেনের ভিতরে খাবার দাবারটা তখনই ওনারা করেন যারা যখন 10 to 12 পিপুলের মতো বা 20 পিপুলের মতো বুকিং দিয়ে তারপরে আসেন কোনো পার্টি, বার্থডে পার্টি অথবা মানে যে কোনো পার্টি আর কি, পার্টির জন্য যদি অ্যারেঞ্জ করে আসেন, তো একসাথে গ্রুপ বেঁধে আসার পরে ওরা ওয়েলকামে একটা ড্রিঙ্ক দিয়ে থাকেন। তো ড্রিঙ্কটা খাওয়ার পরে ওনারা একটা টিকিট দেন, আর টিকিটটা হচ্ছে ট্রেনের টিকিটের মতো। তো টিকিটটা যার যার হাতে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে টিকিটটা হাতে নিয়ে সবাই ওয়েলকামিং ড্রিঙ্কটা খাওয়ার পরে ট্রেন থেকে বের হবেন ড্রাইভার। যেমন মানে পুরো একটা ট্রেনই আর কি, একদম হিস্ট্রিটা এরকম করে ওনারা প্ল্যান করে রেখেছেন। তো ড্রাইভার এসে সবাইকে বলবে লাইন ধরে দাঁড়ানোর জন্য, ট্রেনে ওঠার জন্য আর কি। তো সবাই লাইন বেঁধে ট্রেনে যেয়ে উঠবে। ওঠার পরে তো ড্রাইভার বলবে যে আমরা মানে ট্রেনটা এখনই চালু করব। তো ড্রাইভারটা যখন এসে ডাক দিবে, ডাক দেওয়ার পরে সাথে সাথে যদি 10 জন থেকে 12 জন উঠে যান, এরপরে যদি কেউ থেকে যান সে আর উঠতে পারবে না। মানে একদম আর কি ট্রেনের মতোই অবস্থা। ট্রেন যেমন টাইমলি কোথাও যেতে হলে ছাড়ে, ঠিক সেরকমই, কিন্তু এরপরে লেট হয়ে গেলে কাউকে আর ভিতরে ঢুকায় না ওনারা। তো একসাথে সবাই ঢোকার পরে সবাই যখন ট্রেনে উঠে বসবেন, তখন ড্রাইভার আর কি একটা সাউন্ড প্লে করে দেবেন, আর সাউন্ডের মধ্যে থাকছে মানে হিস্ট্রিক্যাল প্লেসগুলোর বর্ণনা থাকবে। যেমন মানে ট্রাভেলিং করতে গেলে আমরা যেভাবে ওরা হিস্ট্রিগুলো বলে বলে দেয়, ঠিক সেইভাবেই আর কি করে রাখা হয়েছে। আমার কাছে তো মানে খুবই আমার কাছে শুনে অনেক ভালো লেগেছে, আমার ইন্টারেস্টিং লেগেছে আর কি। তো আমরা সামারে যাওয়ার প্ল্যান করে রেখে এসেছি, আমরা যাব তখন আবার আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন মূল রেস্টুরেন্টের ভিতরে ঢুকেছি। তো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর তো 20 মিনিট পরে সবাই বের হয়ে আসবে। বের হয়ে এসে ওদের জন্য খাবারের ব্যবস্থা করা থাকবে হচ্ছে বাফেটের। তো বাফেট থেকে ওরা সার্ভ করে করে খাবার নিয়ে যেতে পারবে ট্রেনের ভিতরে। ওরা বাফেট সিস্টেম করে রাখবে। তো এই যে এইখান থেকে সবাই খাবারগুলো সার্ভ করবে, করার পরে আবার সেখানে যেয়ে বসে খেতে পারবে, অথবা রেস্টুরেন্টের ভিতরে এসেও খেতে পারবে। তখন মানে আর নেই, যখন ড্রাইভার বলবে যে আমরা মুম্বাই সেন্ট্রাল চলে আসছি, তারপরেই আর কি সবাই বের হতে পারবে। তো আমার কাছে অনেক ফানি লেগেছে, আর অনেক মনে হয়েছে যে বাচ্চা কাচ্চারা যদি যায় অনেক মানে এনজয় করবে সবাই।
তারপরে এই তো আমরা বসে মেনু চয়েস করতেছিলাম। আর প্রত্যেকটা খাবারের মান এত বেশি ভালো ছিল যে খুবই ভালো লেগেছে। স্টার্টার থেকে শুরু করে মেইন কোর্স, তারপরে হচ্ছে ডিজার্ট, ইচ্ছা মতো মানে আমরা যে যেটা খেতে খেয়েছি। আর এখানে হচ্ছে চানা চাট, শনপাপড়ি চানা চাট খুবই ভালো লেগেছে আমার কাছে। তারপরে পানিপুরিও দিয়েছে ওরা, এত টেস্ট পানিপুরিটা। আর এখানে দিয়েছিল হচ্ছে স্টার্টারের মধ্যে পনির, আর সব কিছু ওরা আমাদের জন্য একটু স্পাইসি করে বানিয়ে। এই চিকেনটা খেতে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি স্পাইসি দিয়ে বানিয়েছিল, খুবই টেস্টি ছিল। আর এটা হচ্ছে ফিশ ফিলেট, খুবই ইয়ামি। আমরা রেস্টুরেন্টে গেলে অনেক খাবার অপচয় হয়, অনেক কিছু হয়, বাট আমরা আলহামদুলিল্লাহ সেদিন সব কিছু মানে খুব ভালোভাবে শেষ করে তারপরে এসেছি। মানে কোনো খাবারই আর কি থেকে যায়নি। মেইন ডিশে ছিল চিকেন তান্দুরি, তারপরে মাটন কারি ছিল, চিকেনের আরেকটা কারি। এই কারিটা আমার টেস্ট করা হয়নি, তো মাটন কারিটা এত বেশি টেস্ট হয়েছিল, খুবই ভালো লেগেছে। আর মেইন ডিশটা যখন টেবিলে এসেছে তখন সবাই তাড়াহুড়ো করে নিয়েছে, যার কারণে আমি আর ভিডিওটা করতে পারিনি। আর তারপরেও সবাই বলছিল যে ইউটিউবারদের সাথে কোথাও যাওয়া মানে খিদায় মানে মরে যাওয়ার অবস্থা, এরকম আর কি বলতেছিল। যে মানে বাসায়ও সেম অবস্থা, কোনো কিছু খাবার রেডি করে তারপরে খেতে দিতে চায় না, ভিডিও করে ছবি তুলে তারপরে খাওয়া দেয় আর কি। তো ইউটিউবাররা মনে হয় এরকমই হয়, মানে এগুলা নিয়ে অনেক হাসাহাসি করছিল সবাই। আর এই তো খাওয়া দাওয়া শেষে এখন মানে ডিজার্টে আইসক্রিম খাওয়া হচ্ছিল, কুলফিটা। তো আমি কুলফির পিস্তাচিও যেটা, সেটা আমি অনেক পছন্দ করি, তো আমি দেখে দেখে তারপরে নিচ্ছিলাম আর কি। পরে আমরা ডিজার্টের জন্য আইসক্রিম খেয়েছি, কুলফি মালাইটা। আর তারপরে চা খাইয়ে দিয়েছে ওরা, মানে খুবই এনজয় করেছি আমরা পুরোটা মুহূর্ত। একটা মুহূর্ত মনে হয়নি যে বোরিং লাগছে এরকম। আর 2-3টা ফ্যামিলিও গিয়েছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষে আমরা কিছু পিকচার তুলছিলাম, আর এখন বাসায় চলে যাব। তো যাওয়ার আগে আর কি কয়েকটা পিকচার তুলে নিয়ে সবার ছবি তোলা শেষ, তখন আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। আর রাতটাতে এত বেশি ভালো লেগেছিল, ওয়েদারটাও অনেক ভালো ছিল। আসলে মাঝে মাঝে যখন ওয়েদারটা অনেক ভালো হয় তখন কোথাও গেলে মনটাও অনেক ভালো হয়ে যায়। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি এনজয় করেছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল অপশনে দিয়ে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর আপনারা যদি এই রেস্টুরেন্টটিতে খেতে যেতে চান তাহলে আমি অ্যাড্রেস দিয়ে দেব আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা চেক করে নিতে পারেন। আর আপনারা যে এনজয়ও করতে পারেন ফ্যামিলির সাথে। খুবই ভালো আর খুবই সুন্দর একটা জায়গা। আর আমার কাছে মনে হয় যে সামারে আরও বেশি ভালো লাগবে, আর যেহেতু আমরা রাতে গিয়েছি দিনের বেলা আরও বেশি সুন্দর লাগবে।